আপনি কি একটি আকর্ষণীয় কিউট বিদেশি বিড়াল খুঁজছেন? সেই ধারাবাহিকতায় আমরা পেট শপ দ্য অ্যানিমাল লাভার্স আপনাদের জন্য নিয়ে এসেছি সকল ধরনের বিদেশি, পার্সিয়ান, কালিকো, এক্সোটিক, মিক্স ব্রেড, ট্র্যাডিশনাল বিড়াল ও বিড়ালের জন্য উৎকৃষ্ট মানের পেট ফুড এবং অ্যাক্সেসরিজ। এছাড়াও আমাদের কাছে আরও পাবেন ক্যাট শাওয়ার, হেয়ার অ্যান্ড নেইল কাটিং ও গ্রুমিং সহ আরও বেশ কিছু সার্ভিস। রয়েছে ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে ডেলিভারির সুব্যবস্থা। এছাড়া ঢাকার বাইরে গেলে বা কয়েক ঘন্টার জন্য আপনার বিড়াল আমাদের কেয়ার সেন্টারে রেখে যাওয়ার সুবিধা রয়েছে। তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।